একটি VRF সিস্টেমের ইনস্টলেশন শুধু পাইপ কানেকশন আর গ্যাস চার্জিংয়ের মধ্যেই শেষ নয়। প্রপার ভ্যাকুয়ামিং হল একটি রিলায়েবল রেফ্রিজারেশন সিস্টেম তৈরির অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ। রেফ্রিজারেন্ট পাইপিংয়ের ভিতরে ইনস্টলেশনের সময় এয়ার, ময়েশ্চার এবং নন কন্ডেন্সেবল গ্যাস ঢুকে যেতে পারে। এই ময়েশ্চার সিস্টেমের ভিতরে থেকে গেলে পরবর্তীতে আইস ফর্মেশন, রেফ্রিজারেন্ট রেস্ট্রিকশন, করোশন এবং কম্প্রেসর অয়েলের সমস্যা তৈরি করতে পারে। আর এয়ার বা নন কন্ডেন্সেবল গ্যাস থেকে যেতে পারে হাই প্রেশার, পুয়ার কুলিং পারফরমেন্স এবং এক্সেসিভ কম্প্রেসর লোড। তাই রেফ্রিজারেন্ট চার্জিংয়ের আগে পুরো পাইপিং সিস্টেমকে একটি প্রপার ডিপ ভ্যাকুমে নেওয়া অত্যন্ত জরুরি। এই প্রজেক্টে আমরা VRF সিস্টেমের পাইপিং ইনস্টলেশন সম্পন্ন করার পর ভ্যাকুম পাম্প ব্যবহার করে সিস্টেম থেকে এয়ার এবং ময়েশ্চার রিমুভ করছি। মনে রাখতে হবে, ভ্যাকুম শুধু প্রেশার কমানোর জন্য নয়, এটি সিস্টেমের ভেতরের আনওয়ান্টেড এয়ার এবং ময়েশ্চার বের করার একটি ক্রিটিক্যাল প্রসেস। একটি ভালো ভ্যাকুম মানে শুধু ভালো কুলিং নয়, এটি কম্প্রেসর প্রোটেকশন, সিস্টেম এফিসিয়েন্সি এবং লং টার্ম রিলায়েবিলিটির জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রফেশনাল HVAC ইনস্টলেশনের প্রতিটি ধাপই গুরুত্বপূর্ণ, আর প্রপার ভ্যাকুমিং তার মধ্যে অন্যতম। আইস মেকার ইঞ্জিনিয়ারিং, বেটার HVAC সলিউশন।